নদিয়া জেলার হোগলবেড়িয়া থানার পুলিশ প্রশাসনের আবারও বড়সড় সাফল্য। হোগলবেড়িয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক দীপঙ্কর মণ্ডল তিনি গোপন সূত্রে খবর পেয়ে পোড়াঘাটি মোড়ের কাছে পুলিশ বাহিনী নিয়ে যথারীতি উপস্থিত ছিলেন। তবে করিমপুর জলঙ্গি রাজ্য সড়কের ওপরে একটি চারচাকা গাড়িকে সন্দেহবশত আটক করার চেষ্টা চালালে সেই গাড়ির ড্রাইভার গাড়ি না থামিয়ে দ্রুত গতিতে বেরিয়ে যাওয়ার চেষ্টা চালায়। এরপর পুলিশ প্রশাসন সেই গাড়িটিকে ধাওয়া করতে থাকে এবং একটি অন্ধকার জায়গায় কলা বাগানের মধ্যে গাড়িটিকে থামিয়ে চম্পট দেয় গাড়ির ড্রাইভার। এরপর গাড়ির ড্রাইভারকে ধরার চেষ্টা করলেও তা পুরোপুরি ব্যর্থ হয়। তারপর থেকে চারচাকা গাড়িতে অভিযান তল্লাশি চালায় হোগলবেড়িয়া থানার পুলিশ এবং গাড়িটির মধ্যে 13টি সাদা রঙের প্লাস্টিক বস্তায় ৩৯০০ বোতল ফেন্সিডিল উদ্ধার হয়।